হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজ আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশেরই প্রিভিয়াস ইয়ারের আবার কিছু কোশ্চেন করে দেখব। তো চলো শুরু করা যাক আজকের প্রথম কোশ্চেনের সাথে। তো এখানে দেওয়া আছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 12, 16 এবং 36 দিয়ে ভাগ করলে প্রত্যেকবার 7 অবশিষ্ট থাকবে। তো কি করব না, আমরা 12, 16, 36-এর এলসিএম করব। 4 দিয়ে করলে 3, 4, 9, 3 দিয়ে করলে 4, 3। ওকে, 3 4 12, 12 12 144, 144 প্লাস 7, তাহলে দাঁড়াচ্ছে 151। তাহলে আমাদের রাইট অ্যান্সার হবে অপশান এ। ওকে, নেক্সট কোশ্চেন। 6% হারে 900 টাকার কত বছরের সুদ 5% হারে 540 টাকার 8 বছরের সুদের সমান? তাহলে কি করব না, 5 into 540 into 8 divided by 100 equals to 6 into 100 এখানে জানি না। ওকে, এবারে কি করব, এটা দিয়ে এটা কেটে দেবো, ঠিক আছে। এটা দিয়ে এটা কেটে দেবো, 6 দিয়ে কাটলে 9, 9 দিয়ে কাটলে 10, 9 দিয়ে কেটে দিলে 1। ওকে, আচ্ছা, 5 দিয়ে এটাকে কাটলে 2, 2 দিয়ে এটাকে কাটলে 4। তাহলে আমাদের রাইট অ্যান্সার হবে অপশান বি। বোঝা গেল? নেক্সট কোশ্চেন থেকে যদি করি তাহলে আসবে 6 3 প্লাস 2 ডিভাইডেড বাই, এটা হবে 12, 3 মাইনাস 2 মাইনাস 8 মাইনাস, এটাকে যদি আমরা ভগ্নাংশে নিয়ে চলে যাই, 3 5 15 রাখে 16/3 মাইনাস 3 মাইনাস 5/2। তাহলে এখান থেকে পাচ্ছি কত, 5/6 ডিভাইডেড বাই 1/12 মাইনাস 8 মাইনাস 16/3 মাইনাস 1/2। এখানে এটা বন্ধ হবে। ওকে, তারপরে কি হবে, 5/6 ইন্টু 12 মাইনাস, এটা দিয়ে এটা কেটে গেলে 2, 8 মাইনাস, এটাকে যদি করি আসবে কত, 6, 16 দুগুণে 32, 32 মাইনাস 3 মানে 29 মাইনাস 6, এবারে এটা হবে 10 মাইনাস, এটাকে যদি করি 6 48, 48 থেকে 29 বাদ দিয়ে দিলে আসবে 19/6। এরপরেতে কি আসবে, 60 থেকে
যদি 19 বাদ দিয়ে দিই 41/6, এটাকে যদি আনি 6 6 36 5 6, তাহলে আমাদের রাইট অ্যান্সার হবে অপশান সি। ওকে, নেক্সট কোশ্চেন। দুটি সংখ্যার গুণফল 4032 এবং তাদের গসাগু হলো 12, সংখ্যা দুটির লসাগু কত? তাহলে আমরা কি করব না, এটাকে সিম্পলি 12 দিয়ে ডিভাইড করে দেবো, তাহলেই আমরা পেয়ে যাব 3 12 36, 3 12 36, ওকে, 6 12 72, তাহলে এ হবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট কোশ্চেন। কোনো টাকার 12% হলো 63 টাকা, ওই টাকার 40% কত হবে? তাহলে আমরা সিম্পলি ঐকিক নিয়মেই করে দিই অঙ্কটা। 12 যদি 63 হয়, 1 হবে 63/12, 40 সমান কত হবে? 63 গুণ 40/12, তাহলে 4 দিয়ে কাটলে 4 10 40, 4 3 12, 3 দিয়ে কাটলে 3 21, তাহলে কত আসছে? হয়ে যাবে 210, তাহলে অপশান বি হবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট কোশ্চেন। এক ব্যক্তি দুগ্ধ ক্রয় করে তাতে জল মিশ্রিত করল, যদি ওই মিশ্রিত দুগ্ধ ক্রয় মূল্যের দরে বিক্রি করে তার 20% লাভ হয়, তবে প্রতি লিটার মিশ্রিত দুগ্ধে কত জল ছিল? তো আমরা যদি ধরি যে 100 টাকায় সে ক্রয় করেছিল আর তার লাভ হচ্ছে 120 টাকা। ওকে, তাহলে এটাকে যদি আমরা কাটি তাহলে পাবো 5:6। এবার সে এই টাকাতে যদি বিক্রি করে থাকে তাহলে তার লাভ হবে কত না 20%, অর্থাৎ এখান থেকে লাভ কত আসছে 1, তার মানে 1/6 হবে আমাদের রাইট অ্যান্সার। অপশান বি হবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, তো বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করে দেবে আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে। থ্যাংক ইউ।